আর ঢিল ছুঁড়ে মারে কি বলবে? বিনা অপরাধীকে আমি ঢিল ছুঁড়ে মারি, আমি তাকে মারবো মা। কি? আমি তাকে মারবো মা? কেন বলে দিবি? তাকেও ঢিল ছুঁড়ে মারি? আমি তো কোনো দোষ করি না মা, তাহলে মারবে কেন বলো? আমাদের মর্ত্যের মানব তুমি ছিল না, মর্ত্যের মানব যা করে তুমি তাই করতে পারো না? বেশ মা, তুমি যা বলো সেই কথা শুনবো মা। তাহলে এসো পুত্র, আসি মা, তাহলে আসো বাবা, এসো মা। এই তো দাদা চলে গেল। না বলো মা, আমি কোথায় যাবো জানো? কোথায় যাবে? বসলুম পাড়া, কাস্ত পাড়াতে, পাড়াতে পাড়াতে ঘুরে বেড়াবো, দেখি কোন পাড়াতে আমার পূজা করে। কি বলেছো মা? চলো তাহলে, আর বিলম্ব নয়, তাহলে চলো কন্যা। এসো মা, চলো আমরা যাই সেই বসলুম পাড়া। এত রাত্রে লিলু আমার ঠেলে পাঠিয়ে দিল পালঘাটায়, কি করে যাই বলো দিনি বাবা? জাগে একটা গান করতে হতে যাই না? আজ বাসি বাজায় কালা কালা, যাই বনে যাই গো। এ বাবা, এ বাবা, বাসি বাজায় কালা, যাই বনে যাই গো, বাসি বাজায় কালা, যাই বনে যাই গো, বাসি বাজায় কালা, যাই বনে যাই গো। এদিক ওদিক চাই গো কালা, আর নয়ন চাই গো, আর ওদিক ওদিক চাই কালা, আর নয়ন চাই গো। এদিক ওদিক চাই গো কালা, আর নয়ন চাই গো, বাসি বাসি বাজায় কালা, যাই বনে যাই গো, বাসি বাজায় কালা, যাই বনে যাই গো। এ বাবা, কটা বাজে বল দিন, কটা বাজে বল দিন? একটা একটা ডেটটা বাজে, ডেটটা বাজে, লিলু ঠেলে পেটে দিলে দেখো, তুমি পার করে যাও, সাতটা ছেলে সব না খেয়ে আছে, না খেয়ে আছে, কি রে এখানে শুয়ে পড়ি, তারপর যাই হোক, কেউ যদি আসে আমাকে ডেকে দিস, আসে আমাকে ডেকে। আচ্ছা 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 আচ্ছা, রাস্তায় পরে করতে দাও, পরে করতে দাও। কোন মাঝুরি আছে কিনা দেখো তো, দেখো খাওয়া দিয়ে এসছো? তাও নি মা, শোনো একটা হাম দাও দেখি, হাগর নি তুমি দাঁত মাজে নি, কি বিচ্ছিরি গন্ধ আর আছে। তোমার সেদিনকে একটা কলগেট কিনে দিলি, কি করলে? ফেস্ট ওয়ান কিনে দিলি, কি কলগেট উঠে যাবো ফেস্ট ওয়ান না কি বলে, সেদিনকে কিনে দিলি ডাবল লাগ, ডাবল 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 আর দাঁত মাঝে কিনে দিলাম, কই দেখ একটা হামদা দিই অলিলি অলিলি একটা গল্প বলো, তাকে তুমি ছেলেপুলে কি খাওয়া দেছো দাও, তোমার গাল গন্ধ আর কেন, তোমার কান দুটো বড় কেন?
কার গুরুজির কেন কি আজ বলে এই এই ভাই তুই কে রে এত আত্মি গুরুজির কো নিয়েছিস আমাকে তুমি চিনতে পারবে না ওটা গরু নয় গো ওটা হচ্ছে গাধা কি হলো তোর নাম কি আগে বল আমার হচ্ছে জড়া তোর নাম জড়া হ্যাঁ জড়া তোর নাম জড়া জড়া হবে কেন জড়া জড়া সুর অসুর তুমি যেটাই বলবে সেটাই মেনে নেব আচ্ছা কার নিয়েছিস তুই ওটা হচ্ছে গাধা তা তোর দাদার নিয়েছিস কেন আমি নিয়ে যাবো পারি আমার সঙ্গে যাবে তা তোর দাদা নাই তোর জমি জায়গার ভাগ দেয়নি তাই বলে গোলায় দড়িতে টানতে টানতে নিয়েছিস কেন ও মাঝি ভাই তুমি যেটা বলছো ভুল ভাবছো গো ওরা দাদা নয় গো ওর আরেক কেউ নাম আছে কি নাম ওর নাম আছে গাধু তোর দাদু আবার বলে দাদু কি অসাধ্য ছেলে রে বাবা দাদু গোলায় দড়িতে টানতে টানতে নিয়ে আছে বামন ঠাকুরের বাড়ি পুজো ভুল করেছে বলে গোলা দড়িতে টানতে এই মা বাপের নৃত্য হয়ে যাবে ছেড়ে দে ছেড়ে দে মাঝি ভাই তুমি যা ভাবছো তাও নাই তো তাহলে ওর পিষ্টে বসলে তুমি যেখানে বলে সেখানে নিয়ে যেতে পারি মানে তোর মায়ের বাহন গাদু বাহন হ্যাঁ বাহন ওর পিষ্টে বলতে তুমি যেখানে বলে সেখানে নিয়ে যাবি তা ঠিক কোথায় যাবি আমি যাবো পারি কড়ি আছে কড়ি তো নেই আমার কাছে কড়ি নেই না কড়ি নেই তাহলে পার করে দে বলছি পার করে দাও না দেব আমার একটু চড়িয়ে দে চড়িয়ে দিলে পার করে দেবি তো অবশ্যই দেবো অবশ্যই বলে দিচ্ছি গাদু ভাই একটু চড়িয়ে দাও চড়িয়ে দাও পার করে দেবো শোন ভাই নীলাশিও ঝগড়া করে চলে এসেছি তুই একটু চড়িয়ে দিলে পার করে দেবো এদিকে এসো ওইভাবে হলে তো হবে না আস্তে বসো চুপ করতে কেন আস্তে বসো বসে চলাবে এখন তুমি এসো আমি যখন আসবো তুমি ডাকবো যখন তুমি আসবে বুঝতে পেরেছো এসো এসো গাধি ভাই এসো আরে ওরকম করলে তো মাঝি ভাই কোথায় যাবি তুই এপার থেকে পারে যাবো ওপার থেকে পারে যাবি গায়ে কি করেছিস কেন বলে তো গা চকচক করতে এগুলো লাগবে তোমার শৈব রাজ্য আমাদের রাজের নাম বিরাট রাজা পেতলে পার করলে পারে যাবো আমি কেন জোর করে পার হয়ে যাবি বললাম তো করি নেই আমার বললাম তো পার করে দেবো না না পার করে দিলে কি করে জানো কি করবি জোর করে পার হয়ে যাবো পারে কই আয় দেখি দেখবে এই দেখো চলে যাচ্ছে আমি নিমাই নিমাই কার চুরি করো জারি রে নিমাই কার চুরি করো জারি নিমাই কার জোরে করো
জারি রে নিমাই কার জোরে করো জারি আরি তো দে রাজা বিরাজা জানি মাই তো দে রাজা বিরাজা জানি মাই আমার মা হলো যে রাজির শরি রাজেশ্বরী তো দে রাজা বিরাজা জানি মাই তো দে রাজা বিরাজা জানি মাই আমার মা হলো যে রাজেশ্বরী জোরে করো জারি আর মনে করি মেরে রেখে যাই মোচারি আঘার গো নিমাই কার জোরে করো জারি বড় চালু তুমি ঠিক আছে পার করে দেবো উঠে উঠে এটা কথা বলো শোন আমার লোকের ডিঙ্গার দড়িটা ছিঁড়ে গেছে শোন দড়িটা একটু পাক দিয়ে আর ওপারে গায়ে ফের তো ডিঙ্গা মারতে হবে ফের আসবো আবার কারা আছে নাকি পার করে দিতে হবে তা এক কাজ কর দড়িটা পাক দে তোরা কে কে আছি বললি কে কে আমি আছি আমার বোন রক্তাবতী আছে তক্তা হবে কেন আমার ছোট বোন রক্তাবতী আছে গাদু ভাউন আচ্ছা তুমি কটা তক্তা হবি তোরা আরে তক্ত হবে কেন আমার বোনের নাম রক্তাবতী তোর বোনের নাম রক্তা হ্যাঁ রক্তাবতী ঠিক আছে ডাক মায়ের একটা ছেলে না এইভাবে ডাকে হাত জুড়ে করে বসে চোখ বুঝতে করে ডাকতে হয় ওইভাবে ডাকতে হবে বেশ আমি ডাকছি বিশ্বজননী মামা তুমি তোরা করে এসো মা নিমাই জগাতি আমাদের পার্থক্য পার করে দেবে বলছি ওরে ছোট বোন রক্তবতী আর তুই পেলে মকরিস না তোরা করে আয় ছোট বোন তুই তো কি নিমাই তুমি তো মাকে ডাকতে বলছো মাকে ডাকলাম তাহলে এবার বন্ধুর করলে কেন বলো এই আমার নাম শুনলে বাগে হর দিয়ে এক হাটে জল খায় আর তুই কিনা আমার গায়ে হাত তুলে আছিস ডাক্তার কে আছি ডাক নইলে তোর মেরে ডাক্তার কে আছি ডাক আজ মারিস না মা কৃষ্ণানি মাই আজ বালক প্রাণী
আজি কত সইব মারিসিনিমাই ভালো গোটা রে কত সব বন্ধুরে বুকে পেয়ে যায় তোরে বন্ধু বুকে পেতে যায় বালুক প্রাণী কত সইব তোর বন্ধু রে বুক পেতে যায় ভালো প্রাণে কত সব করে কত সইব মারিসিনিমাই ভালো বুকা এ কত সব মারিসিনিমাই মা যদি মরে থাকতো কাছে তুলাছে রে নিত কোলে মা যদি মরে থাকতো কাছে তুলাছে রে নিত কোলে এ সময় যে বন্ধনে খুলবি এই সময় যে বন্ধনে খুলবি তারে আমি মা বলিব এ সময় যে বন্ধনে খুলবি এ সময় যে বন্ধনে খুলবি তাহারে কই মা কেউ আছেন বলিব এ সময় যে বন্ধনে খুলবি তারে আমি মা বলিব মারিসিনিমাই ভালো গোটা এ কত সব মারিসিনিমাই মা যদি মরে থাকতো কাছে তুলাছে রে নিত খোলে মা যদি মরে থাকতো কাছে তুলাছে রে নিত খোলে এ সময় যে বন্ধনে খুলিবি এ সময় যে বন্ধনে খুলিবি তারে আমি মা বলিব এ সময় যে বন্ধনে খুলিবি তাহারে আমি মা বলিব মারিসিনিমাই বলি ও বাবা তোমরা আমার ছেলেকে দেখেছ আমি ছেলেটি খুঁজে হারা আমি ছেলেটি খুঁজে হারা আমি ছেলেটি খুঁজে হারা আমি ছেলেটি খুঁজে হারা আর ছেলেটি আমার হইল হারা ছেলেটি খুঁজে হারা আর ছেলেটি খুঁজে হইতে হারা ছেলেটি খুঁজে হারা আর ছেলেটি আমার গেল কোথাও ছেলেটি খুঁজে হারা আমি ছেলেটি খুঁজে হারা আমি ছেলেটি খুঁজে হারা আমি ছেলেটি খুঁজে কোথায় গেছে কে জানে জয়রা নিমাই নিমাই ওখানে কি আমার মামা বলে ডাকছে আরে বাবা আমার ছেলে আমি ডিঙ্গানে বার হচ্ছি বললে বাবা লজ খাবে কেন লজ এলে আসলো
কালো কালো লজে নিয়ে আছে বলতে আমি তো বাবা এই কালো কালো লজটা খা তা বলতে না করে বিয়ে সন্তানি কে যাবে ভেতরে রেখেছে তুমি আমার ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছো আরে বাবা না না তোমার ছেলে নয় আমার ছেলে নয় কেন তো কই ডাকো দেখি আমি জগতের মাতা জগতে কি হয় সব আমি ঠিক আছে একবার টেকে দেখো দেখি জয়রা নিয়ে এসো মা দেখো না মা নিমাই তোকে কেন বন্ধন করে গেছি আমার নিমাই এত বড় সাহস তোমার কে দিয়েছে তুমি আমার ছেলেকে ও বুড়ো মা আমি তোমার ছেলেকে এমনি এমনি বন্ধ করে দিব শোনো তোমার ছেলে মেরে আমার ছাচতে কন্ড করে ফেলেছে মা মিথ্যা কথা বলছো মা জয়রা কে বন্ধন করেছে মা নিমাই বন্ধন করেছে মা নিমাই বন্ধন করে দাও জোর করে পার হয়ে যাচ্ছিলাম বলে বন্ধন খুলে দিতে পারি আর কোন করবি না আর কখনো করব না বেশ বন্ধন খুলে দাও বিরাটের 52 বাজার নিয়ে যাচ্ছে কলে কি হবে কে এ কলাই যত খায় তত ফুটে ফুটে বার হয় বাবা এর নাম কি কলাই নাম অমর কলাই অমর ছনা কলাই দেখো কলাই আমাকে দিতে হবে তাহলে পার করে দেবো না নি ভাই আমি তোকে দেবো না তাহলে পার করে দেবো না শোনা নি ভাই ও নি ভাই ঠিক আছে আমি তোমার শোনো তোমার আমি তিন মুষ্টি দেবো আমরা সাতটা ছেলে লীলাবতী আর আমি আমরা নজন আছি নমস্তি ঠিক আছে দেবো পার করে দাও দেবে তো এ ভাই কথা দিলি তুমি তাহলে উঠে এসো আজ লীলাবতী হাইয়া নদীর তীরে এই তো আমি ধরিলাম হাল কে কে তোরা পারে যাবি আই গো তোরা আই আজ কে কে তোরা পারে যাবি আই গো তোরা হাইয়ো হাইয়ো লীলাবতী নদী চলে লীলাবতী নদী তীরে এই তো আমরা ধরিলাম হাল কে কে যাবি পাহাড়ে তোরা আই রে চুনিয়া দেখে যাবি পাহাড়ে তোরা আইর চুটিয়া মাঝি কুলের কান্ডারে বাইয়া বাইয়া জনম গেল দয়াল সিংহ আর মাঝির তোর দয়াল সিংহ বাইয়া বাইয়া জনম গেল দয়াল শ্রীহরি আর মাঝির তোর কুলের কান্ডারে বাইয়া বাইয়া জনম গেল দয়াল শ্রীহরি আর মাঝির তোর কান্ডারে বাইয়া বাইয়া জনম গেল দয়াল শ্রীহরি আবার ফুলের গান ডারি হয়ে হইও ফুলের গান ডারি হয়ে এই তো আমি হলাম হাল কে কে তোরা হইও আই গো তোরা হইও কে কে তোরা পারে যাবি আই রে চুটে আজ লীলাবতী নদী চরে লীলাবতী নদী চরে এই তো আমরা ধরলাম হাল কে কে তোরা পাহাড়ে যাবি আই রে চুটিয়া কে কে তোরা পাহাড়ে যাবি আই রে চুটিয়া কন্যা জয়া তাহলে এসো মাথা নাবি চলো নিমাই জগতে এই কলাই দিও না আমি নিমাই জগতে কোনো সর্বনাশ করতে চাই না চলো পুত্র আমরা যাই ওই বিরাট নগরে লিখেছিল
তোরা কি বলি আমি দেখছিলাম কলাই দে যা ঠিক আছে কলাই যখন নিবি না ওই গামছাটা দিছ গামছাটা দিছ আমি কোথায় নৌকা চালাই তখন নোনা ধরো আমরা সবাই সুখে থাকবো কেন সুখে থাকবে তোমার মা বললো আমার আশীর্বাদে সবাই তোমরা সুখে থাকবে আরে তুমি বুঝতে ভুল করছো এরম বললি আমি পারবো না তুমি আমার কলাইটা দিয়ে কলাইটা দিয়ে দেন চলে যদি বিপদে পড়ো তুমি আমার স্মরণ করবে কাকে জানো ও মা চেয়ে দেখো নিমাই সব কলাই দিয়ে নিল বিলম্ব করো না চলো এই মুহূর্তে আমি যাবো নিমাইয়ের জগাদির ঘরে নিমাইয়ের আমি কোনো সর্বনাশ চাই না মনে বড় বাসনা ছিল জগাদির হাতে লইব পূজা কিন্তু পূজা আমার হলো না তাহলে চলো যাবো সেই নিমাই জগাদির আমরা সবাই অমর হয়ে যাবো চললাম আমার ভবনে কখন গেছে বারঘাটে এখনো আসার নাম দেখি কখন বাড়ি আসি কথা বলবো না শোনো ও তো আমার জন্য কলে আছে ছেলেগুলো ডাকো খেতে দাও জয়া জিতু জীবন রঞ্জন পুত্র এই ফোকা আবা আজ তোর খেতে দেবো বাবা ফোকা আজকে অনেক রতন রতন তাহলে মা উঠে এই তো ও বাবা বাবা এই তো ভাই বসে আছে অনেকদিন পরে আমরা খাবো ভাই ছেলে তোমরা খেয়ে দিয়ে সব শুয়ে পড়বে আমি এসে তোমার মা আমি খাবো আমরা সবাই অমর হয়ে যাবো আমি সর্বশেষ তাহলে দাও তুমি দেমা দে আমার কড়াই মন্ড মিঠাই খেতে ভালো লাগে গো দেমা দে আমার কড়াই মন্ড মিঠাই খেতে ভালো লাগে গো দেমা দে আমার কড়াই মন্ড মিঠাই খেতে ভালো লাগে গো আমার কড়াই মন্ড মিঠাই খেতে ভালো লাগে গো দুয়ারি কি চিলুরি লাগিল মুছো মুছো গো দেমা দে আমার কড়াই মন্ড মিঠাই খেতে ভালো লাগে গো তুমি